সামনে আসছে রসুলপুর উত্তর বাজারের বনমা সাউন্ড। দেখো এখন কেমন রোড পজিশন করে বন্ধুরা, পাবলিকে ভিড়টা খালি দেখো বন্ধুরা। একবার দেখো এখন বনমা সাউন্ড রোড পজিশন করে আসছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তোরা কমা মাইক ভাড়া করেছিস বলে রাস্তায় বেরোতে ভয় লাগছে? তোরা ইউটিউব দেখে সব থেকে ভালো মাইকটা ভাড়া করলি, কম্পিটিশনে জিতবি বলে তোদের মাইকের সামনে সাজালি ফুলের মালা। মনে রাখবি, ওই ফুলের মালা তোদের গলায় ঝুলিয়ে মা কালীর পায়ের তলায় সব করাকে নড় বলে দেব। বিগড় বাউড়ি পাড়া কালী মাতা ক্লাবের ছেলেরা বলছি রে, ঝুঁকে গড়াই সালা। কিন্তু শুরুটা যদি তোরা করিস, শেষ কামড়ায় করবো। এবার বাউরি পড়া কালী মাতা ক্লাব।